ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিরিয়ানির রেসিপি। বিরিয়ানি কম বেশি সবাই ভালোবাসে। নুন হলুদ মাখানো আলুগুলোকে হালকা ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেই পেঁয়াজ কুচিগুলোকে ফ্রাই করে নেব, যেগুলো বিরিয়ানির উপর থেকে দেওয়া হবে। জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। এবার দিচ্ছি লঙ্কা আর আদা বাটা। দেব রসুন বাটা। এবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এবার দিলাম লবণ, জিরের গুঁড়ো, দেব হলুদের গুঁড়ো, দেব সানরাইজের মিট মশলা, দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দেব ম্যারিনেট করা চিকেন। আমাদের চিকেন কষা রেডি। এবার তৈরি করব বিরিয়ানি। চালটাকে দিয়ে দিলাম হাঁড়িতে প্রথমে। এবার দেব কেওড়া জল, দেব গোলাপ জল, তারপর ঘি দিয়ে দিলাম, তারপর দেব মিঠা আতর, তারপর দেব চিকেনগুলোকে। বেরেস্তাগুলোকে উপর থেকে ছড়িয়ে দিলাম। বিরিয়ানি দমে দিলাম। দেখুন আমাদের বিরিয়ানি রেডি। ভালো লাগলে লাইক